ওকে বাটি সাবান খেতে দাও। না না ও লাঞ্চে বাটি সাবানই খাবে আজকে। তাকাচ্ছিস কি পুটু? না না আর খাবে না খাবে না। বাটি সাবানটা এনে দেবো, খাবি? ওলা পুটু ওলা খাবো না। দাঁড়া, বাটি সাবানটা এনে দিই, দাঁড়া না না দাঁড়া, বাটি সাবানটা এনে দিই। না বাটি সাবান খেয়েছে। না আদরে বাঁদর না খাচ্ছে না কালার। তাকাবি নরম করে বলে দিলাম পুটু। খাবে না। হ্যাঁ বেশ বেশ ও লেবো ছাড়ো ওকে, ছাড়ো, ছেড়ে দাও। পড়ে যাবে তো। আরে পড়ে যাবে তো, পড়ে যাবে তো, পড়ে যাবে তো। বেশি বেশি একে দাও। না না বাটি সাবান খেয়েছে। সকালে আমার সঙ্গে অফিস যাবে বলছিল, আমি নিয়ে যাইনি, তার রাগ হয়েছে ওই জন্য। টেরি টেরি দেখা হচ্ছে আবার বাটি সাবান খাওয়া। নিয়ে যাইনি, ও নিয়ে যাইনি, তাই না? বেশ থাকবে না, থাকবে না, মা কিছু বলবে না, আর বকবে না, আর বকবে না, পুটু, আর বকবে না, আর বকবে না। পুটু আর এদিকে তাকা, তাকা এদিকে তাকা। তুমি বাটি সাবান খেয়েছো? না না কেন খেয়েছো বাটি সাবানটা? না, না। ওটা খাওয়ার জিনিস? না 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 কি রে পুটু? বেশ আর খাবে না। ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও। আজ দুপুরের খাবার বন্ধ। পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। আর পারবে না, বকবে না, বকবে না, বকবে না। কি তো দাঁড়া। না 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 খাবে না। হ্যাঁ এটা খারাপ জিনিস, খাবে না। আদরে আদরে বাঁদরি হয়েছে একটা। বেশ যাও, ছাড়ো ওকে। যাও তুমি রোদে যাও, রোদে যাও, আর কিছু বলবে না, যাও যাও। দেবো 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 দেবো। নিকি পুষে একদম। বেশ যাও, যাও, আমি অফিস যাবো তো, যাও যাও, ওইদিকে যা না। কই যা বাবার সঙ্গে চলে যা, অফিস চলে যা, একদম আসবি না বাড়িতে, চলে যা। মাংস খাওয়া দরকার নেই ওর আজকে, বাটি সাবানটাই দিয়ে দেবো। খাবি তুই বাটি সাবান? খাবি বাটি সাবানটা? খাবি তো? না আমার কাছে একদম আসবি না, আমার সঙ্গে একদম পটাপটি নেই। বকবে না, যাও। এই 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 শোন, বাবার দিকে ধাইছিস কেন? টাকা এদিকে টাকা, এই টাকা এদিকে টাকা, টাকা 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 আমার দিকে টাকা। বেশ কই তাকাও পুটু সোনা, কই তুমি দুষ্টু করেছো তো? বেশ এদিকে আয়। তাকাচ্ছি, দেখো ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।